হাই বন্ধুরা, আমি সুদীপ্ত। আজ এসে গেছি এমআই আউটডোর ব্লুটুথ স্পিকারের রিভিউ নিয়ে। তো চলুন, আমি আজ এমআই আউটডোর ব্লুটুথ স্পিকারের নতুন প্যাকেট অর্ডার দিয়েছিলাম, তো নতুন প্যাকেটটা এসছে। সেইটার বিষয়ে আপনাদের কিছু জানাবো, তার গুণাগুণ জানাবো এবং এটাও জানাবো যে ওটা আপনাদের কেনা উচিত কি উচিত নয়, ভ্যালু ফর মানি কিনা। চলুন বন্ধুরা, গেছি আমার নতুন এমআই আউটডোর ব্লুটুথ স্পিকারের আনবক্সিং নিয়ে। তো চলুন প্যাকেটটাকে খুলবো এবং ভেতরে কী কী আছে সেটা দেখবো আমরা। তো দেখতেই পাচ্ছেন প্রথমে যে আমাদের আদরের সুন্দর 5 ওয়াটের ব্লুটুথ স্পিকার আছে, যেটাকে আমরা আউটডোর ব্লুটুথ স্পিকার বলি, অর্থাৎ এমআই বলেছে। এবং তার সঙ্গে আছে একটা ছোট্ট ডেটা কেবল, যেটাকে আমরা দিয়ে চার্জ করব। তো ডেটা কেবলের লেন্থটা ঠিকই আছে, ব্লুটুথ স্পিকারের সাইজ অনুযায়ী ডেটা কেবলটাও ঠিকঠাক আছে। আর বলে রাখাই ভালো, এই এমআই আউটডোর ব্লুটুথ স্পিকারটা কালো কালারেরই পাওয়া যায়, এর অন্য কোনো আর কালার হয় না। তো আমি প্লাস্টিক থেকে যথারীতি এটা বের করব এবং দেখাবো আপনাদের কাছ থেকে যে সাইজটা ঠিক কত বড়। তো দেখুন বন্ধুরা, আমার হাতে ধরা আছে এমআই ব্লুটুথ স্পিকার। তো খুব বড় ধরনের, ওপরে ফেব্রিক টাইপের ম্যাটেরিয়ালস ব্যবহার করা হয়েছে, খুব সুন্দর, খুব প্রিমিয়াম টাইপের, নতুনত্ব, এবং হাত দিয়েও খুব মজা পাওয়া যাচ্ছে, আর খুব দেখতে সুন্দর লাগছে, লুকস ইজ ভেরি গুড। আর সাইডেই আমরা দেখতে পাবো এখানে প্লাস এবং মাইনাস বটম আছে, এবং মাঝখানে একটা এলইডি নোটিফিকেশান ইন্ডিকেটেড আছে। এবং তার পেছনেই আমরা যাব, পেছনেই দেখতে পাবো এমআই লোগো দেওয়া আছে। তো বন্ধুরা, এমআই লোগো পেছনেই আপনারা দেখতে পাচ্ছেন এমআই লোগো। দেখতেই পাচ্ছেন বন্ধুরা পেছনে এমআই লোগোটা, এবং এটা হচ্ছে রাবার ফিনিশ দিয়ে এসছে। আর এটাকে এইভাবে আমরা বসাতে পারি, এইভাবে, যার জন্য পেছনে রাবার ফিনিশ দেওয়া আছে, যাতে গ্রিপ খুব ভালো হয়। এবং এটা হ্যাঙ্গিং করার জন্য বন্ধুরা আপনারা যেখানে খুশি এটাকে ঝুলিয়ে রাখতে পারেন, যেখানে খুশি দিয়ে আপনারা মিউজিক অর্থাৎ গান উপভোগ করতে পারেন। আমি আপনাদের একটা ড্যামি দেখাচ্ছি, দেখুন দেখুন বন্ধুরা, এই যে এইভাবে আমরা যেখানে খুশি এটাকে হ্যাঙ্গিং করতে পারি, ঝোলাতে পারি, তারপরে আমরা মিউজিক উপভোগ করতে পারি। শুন বন্ধুরা, এর স্পেসিফিকেশান সম্পর্কে আমি আপনাদের জানাই। তো এমআই আউটডোর ব্লুটুথ স্পিকার, এর দুর্দান্ত স্পেসিফিকেশান আছে। তো পয়েন্ট 1 যেটা আমি বলবো আপনাদের, যে এই ছোট্ট নন্হা দুলারা ছোটা প্যাকেট বড়া ধামাকা, এর প্রথমেই হলো এটা ওয়াটারপ্রুফ। এর স্পেসিফিকেশানের প্রথমেই যুক্তিযুক্ত দিয়ে কোম্পানি বলেছে, এবং ইঞ্জিনিয়াররা সেভাবেই বানিয়েছেন, এটা ওয়াটারপ্রুফ। এতে যদি জল পড়ে বা জল ছেটা পড়ে বা জলের মধ্যে পড়ে যায় তো এর কোনো প্রবলেম হবে না। এবং দ্বিতীয়ত 20,000 mAh ব্যাটারি প্রোভাইড করা আছে এতে, যার জন্য আপনারা একবার ফুল চার্জ করে 20 ঘন্টা অবধি মিউজিক অর্থাৎ গানকে উপভোগ করতে পারবেন, যেটা বড় ব্যাপার। অন্য কোনো কোম্পানির তরফ থেকে এই সুবিধাটা পাবেন না। তৃতীয়ত এটা ভয়েস অ্যাসিস্ট্যান্ট সাপোর্ট করে, যার মাধ্যমে আপনারা এই স্পিকারে এইভাবে মুখের কাছে কিছু নিয়ে এসে বললেই এই স্পিকারটা সেই জিনিসটা আপনাকে সার্চ করে বের করে দেবে। এবং তৃতীয় পয়েন্টের পর চতুর্থ পয়েন্টে আমরা যাব, এটা হচ্ছে লেটেস্ট ব্লুটুথ 5.0 ভার্সানকে সাপোর্ট করে, দুর্দান্ত ব্যাপার। এবং পঞ্চমত এই ছোট্ট ব্লুটুথ স্পিকারটার ওজন মাত্র 210 গ্রাম, মাত্র 210 গ্রাম, দারুণ ব্যাপার, থামস আপ যার জন্যে। তো দেখতেই পাচ্ছেন আপনারা, এখানে আমি আপনাদের ভালো করে দেখিয়ে দিই যে 20 ঘন্টা অবধি এটা ফুল চার্জ করলে মিউজিক আপনাদের দেওয়ার উপভোগ দেবে, সেটা 80% ভলিউম, এবং ব্যাটারি ক্যাপাসিটি 2000 mAh আছে, ইনপুট 5 ভোল্ট অ্যান্ড 1 অ্যাম্পিয়ার, চার্জিং পোর্ট মাইক্রো ইউএসবি, আউটপুট আউটডোর ব্লুটুথ স্পিকার সাইজ 5 ওয়াটের। এবং এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন পুরোটা দেখে আসুন। দাম করা আছে 1999 টাকা, কিন্তু আমি কোম্পানির তরফ থেকে অনেকটা ছাড়ে, অনেকটা কমে পেয়েছি। তো কোম্পানিকে ধন্যবাদ, তার জন্য অফারেও আমি পেয়েছি। খুব সুন্দর, দারুণ। তো আমরা নেক্সট লেভেলের প্র্যাকটিক্যাল করে দেখাবো, গান শুনে গান বাজিয়ে দেখাবো আপনাদের। তো চলুন বন্ধুরা, দেখুন এই জায়গাটা এইভাবে ওপেন করতে হয়, এটা মাইক্রো ইউএসবি পোর্ট সাপোর্ট করে, চার্জিং পয়েন্ট। তো আমরা এই ডেটা কেবিলটা দেওয়ার সঙ্গে এই চার্জিং কেবিলটাকে এখানে পুট করব, দেখুন পুট করলাম। তো
এইভাবে আমরা চার্জেও গুঁজবো, দিয়ে এবার সুইচ দেবো। দেখুন চার্জ হচ্ছে, লাল ইন্ডিকেটার জ্বলে গেছে, দেখুন চার্জ হচ্ছে, এবং বন্ধ করলে বন্ধ হয়ে যাবে। এবং বলে রাখি বন্ধুরা, এই যে চার্জ হচ্ছে, লাল ইন্ডিকেটার জ্বলছে, যখন ফুল চার্জ হয়ে যাবে এই লাল ইন্ডিকেটারটা পুরো বন্ধ হয়ে যাবে, তখন আপনারা ভাববেন যেটা পুরোপুরি সম্পূর্ণ চার্জ হয়ে গেছে। তো বন্ধুরা, এখন আমরা এইটা গান বাজাবো এবং ব্লুটুথ অন করে, এবং শুনবো এর সাউন্ড কোয়ালিটি, এর সাউন্ড সিস্টেম কেমন। তো চলুন বন্ধুরা আমরা এর সাউন্ড শুনে নিই। তো ব্লুটুথ প্রথমেই অন করব, এই বটনটাকে খানিকক্ষণ টিপে রাখতে হবে, খানিকক্ষণ টিপে ধরে রাখবো আমরা। দেখতেই পাচ্ছেন, শুনতেই পাচ্ছেন, এখানে বললো পাওয়ার অন এবং পেয়ারিং, তার মানে এটা অন হয়ে গেছে। এবার আমরা ফোনে যাব, ফোনে গিয়ে ফোনের ব্লুটুথটা অন করব, ব্লুটুথটা অন করব, খানিকক্ষণ টিপেই ধরে রাখলাম ব্লুটুথটাকে। তারপরে আমরা ব্লুটুথ স্পিকার ক্লিক করব, কানেক্টেড বললো। এবার আমরা এখান থেকে মিউজিক প্লে করব এবং আপনাদের শোনাবো এর সাউন্ড কোয়ালিটি কেমন। তো চলুন। তো আমরা গান অলরেডি বাজিয়েই দিয়েছি, এবারে আমরা এইখান থেকে ভলিউম ইনক্রিজ করব। দেখুন প্লাস বটন এবং মাইনাস হলো প্লাস বটন। Through the highways till my shadow turns to sun rays, and on we'll go through the wasteland. নেশা নেশা একই নেশা চোখে, ভুলে থাকতে পারি না তোকে, অচেনা স্বপ্নগুলো তোকে ছুঁতে চায়। তো বন্ধুরা, আপনাদের শোনালাম এমআই মিউজিক, এমআই আউটডোর ব্লুটুথ স্পিকারের আওয়াজ। তো আমি পার্সোনালি বলছি থামস আপ সাউন্ডকে, সত্যি বেস্ট সাউন্ড, খুব সুন্দর সাউন্ড। আপনারা নিশ্চয়ই পারচেস করতে পারেন, নিশ্চয়ই বাই করতে পারেন, নিশ্চয়ই কিনতে পারেন। একটাও পয়সা ইনভেস্ট করলে ভেবেচিন্তে করবেন, এটা যথারীতি খুব ভালো জিনিস। ইনভেস্ট করলে প্রপার কাজ করবে, এই টাকাটা অযথা নষ্ট হবে না, ভস্যে ঘি ঢালা হবে না, যথাযুক্ত টাকা অনুযায়ী প্রোডাক্ট জিনিস পাবেন, ভ্যালু ফর দ্য মানি। ধন্যবাদ, খুদা হাফিজ, বন্দে মাতরম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, জয় হিন্দ। এবং আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে, লাইক এবং শেয়ার অবশ্যই করবেন, এবং সাবস্ক্রাইবও করবেন, যাতে আমার পরের ইন্টারেস্টিং ভিডিওগুলো আপনারা দেখতে পারেন। তার জন্যে নমস্কার বন্ধুরা।